শুক্রবার রাজ্যের মেয়াদ পুরনো 12টি পুরসভায় ভোট নিয়ে রায় দিতে গিয়ে হাইকোর্ট স্পষ্ট জানিয়েছে সংবিধান উপেক্ষা করার কোনো জায়গায় নেই। সংবিধান মেনে আগেই ভোট করা উচিত ছিল, কিন্তু এই বিষয়ে সংবিধানে ঠিক কি বলা আছে? সংবিধানের 243 ধারাতেই স্পষ্ট বলা আছে, নির্বাচিত পুরসভার মেয়াদ 5 বছর, তার বেশি একদিনও নয়। যদিও রাজ্য সরকার এই যুক্তিকে খণ্ডন করার জন্য 1993 সালে পুরসভার আইনের 14 নম্বর ধারার 4 নম্বর উপধারাকে হাতিয়ার করেছে। ওই ধারায় বলা হয়েছে, যদি কোনো কারণে 5 বছরের মধ্যে ভোট করা না যায়, তাহলে নির্বাচিত বোর্ড সরকার ভেঙে দেবে। পুরসভার কাজকর্ম পরিচালনার জন্য সরকার প্রশাসক নিয়োগ করবে। হাইকোর্ট শুক্রবার স্পষ্টই জানিয়েছে, রাজ্য পুরসভা আইনের 14 নম্বর ধারা 4 নম্বর উপধারাকে ভবিষ্যতে চ্যালেঞ্জ করা যাবে। সেকশন 14 সাবসেকশন 4 অফ ওয়েস্ট বেঙ্গল মিউনিসিপ্যাল অ্যাক্ট 1993, যেটা সংবিধান বিরোধী বলে জনস্বার্থ মামলায় আর্জি জানানো হয়েছিল, তার পরিপ্রেক্ষিতে মাননীয় প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ পরিষ্কার ভাষায় বলেছেন এই পয়েন্টটা ওপেন থাকলো, অ্যাপ্রোপ্রিয়েট প্রসিডিংয়ে সেইটাকে পর্যালোচনা করা যাবে। অর্থাৎ সেকশন 14 সাবসেকশন 4 সেটা যে চ্যালেঞ্জ, সেই চ্যালেঞ্জটা বহাল রাখলো। আইনজীবী মহল মনে করছে, এই দিনের রায়ের মধ্য দিয়ে হাইকোর্ট ঘুরিয়ে বুঝিয়ে দিয়েছে যে রাজ্য পুরো আইনে প্রশাসক নিয়োগের সংস্থানটি সংবিধানের পরিপন্থী। প্রসঙ্গত, পঞ্চায়েত নির্বাচনের আগেও ভোট পরিচালনার ক্ষেত্রে শেষ কথা কে বলবে তা নিয়ে কমিশন সরকার বিরোধ যখন চরমে উঠেছিল, তখনও সরকার রাজ্য পঞ্চায়েত নির্বাচন আইনের 42 নম্বর ধারাকে হাতিয়ার করেছিল। ওই ধারায় বলা হয়েছে, নির্বাচন কমিশনের সঙ্গে পরামর্শ করে পঞ্চায়েত নির্বাচনে ভোটের দিন স্থির করবে রাজ্য সরকার। যদিও কমিশন পাল্টা দাবি করে, সংবিধানের 243 ধারায় নির্বাচন সংক্রান্ত বিষয়ে কমিশনের উপর যে দায়িত্ব ন্যস্ত করা হয়েছে, পঞ্চায়েত নির্বাচন আইনে 42 নম্বর ধারা তার পরিপন্থী। 42 নম্বর ধারা সাংবিধানিক বৈধতাকে চ্যালেঞ্জ করে হাইকোর্টের দ্বারস্থ হয় কমিশন। সেই মামলায় ফয়সালা হয়নি এখনো। ফলে রাজ্য পঞ্চায়েত আইনের 42 নম্বর ধারা এবং রাজ্য পুরো আইনের 14 নম্বর ধারার 4 নম্বর উপধারার সাংবিধানিক বৈধতাকে চ্যালেঞ্জ করে ভবিষ্যতে হাইকোর্টে মামলার সম্ভাবনা কোনোভাবেই উড়িয়ে দিচ্ছে না আইনজীবী মহল। ধ্রুবজ্যোতি প্রামাণিকের রিপোর্ট, এবিপি আনন্দ, কলকাতা।